আপনার একটু তাড়াতাড়ি চলে আসুন, রেডি হয়ে গেছে। আর তিনটা মনে হয় ভার্সন 1 এটা তো ভার্সন 1 কিছু দেখে আছে ওটা একটা গ্রুপ ক্রিয়েট করতে হবে ঠিক আছে আচ্ছা এআরএস এর তো আগে ওই স্টকে ছিল আমার এই একটা অন্তত ওল্ড স্টক বা কোন স্টক পারচেজ করে দাও মানে এআরএস হোয়াইট ওই 30 সেকেন্ড ভার্সন 2